নানা বিষয় নিয়ে মাঝে মধ্যেই নেটিজেনদের আলোচনার কেন্দ্রে থাকেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। বিশেষ করে ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে তার প্রেমের গুঞ্জন শোনা গেছে বেশ কিছুদিন। এ দুজনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চার কমতি ছিল না। তবে সম্প্রতি ঘরোয়া আয়োজনে চুপি সারে অন্য কাউকে বিয়ে করেছেন তৌহিদ। গোপনে বিয়ে করলেও মঙ্গলবার রাত থেকে ফেসবুকে ছড়িয়ে পড়তে শুরু করে এই বিয়ের কিছু ছবি। তৌহিদ আফ্রিদির বিয়ের খবর প্রকাশ্যে আসার পর গণমাধ্যমকে দিঘি জানান, তৌহিদের সঙ্গে তার কখনো প্রেমের সম্পর্ক ছিল না। দিঘি বলেন, তৌহিদ আমার ভালো বন্ধু, যাক আল্লাহ বাঁচিয়েছে। কয়েকদিন পর পর ওর সঙ্গে আমাকে জড়িয়ে যেভাবে নানা গুঞ্জন হতো তা নিয়ে বেশ বিরক্ত ছিলাম। অবশেষে একটু শান্তি পেলাম। হঠাৎ করে বলবো যাটা এক পৃথিবী করলো দুই। জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে বিতর্কের মুখে পড়েন দেশের ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। এছাড়া সেপ্টেম্বর নাগাদ পড়েন মামলার মুখে। নেটিজেনরা ভাবছেন এসব কারণে গোপনীয়তা রক্ষা করে বিয়ের আয়োজনটি ঘরোয়াভাবে সম্পন্ন করেছেন তৌহিদ। বিয়ের পর ধীরে ধীরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে এই ইউটিউবারের বিয়ের ছবি। একটি ছবিতে দেখা যায় হাতে মেহেদি দিয়েছেন তৌহিদের স্ত্রী রামিসা আল রিসা। এছাড়াও তৌহিদ রামিসাকে বেশ কিছু ফ্রেমে একসঙ্গে দেখা গেছে। এদিকে তৌহিদ আফ্রিদির স্ত্রীকে টিকটকার ভাবছেন নেটিজেনদের একাংশ। এ বিষয়ে গণমাধ্যমকে তৌহিদ জানান, তার স্ত্রী টিকটকার না। তিনি বলেন, আমার স্ত্রীর বোন টিকটক করেন, দুজনের চেহারা অনেকটাই এক, তাই অনেকে বিভ্রান্ত হয়ে রামিসাকে টিকটকার মনে করছেন। বিয়ের বিষয়ে তৌহিদ বলেন, গোপনে বিয়ে করেছি, ঘটনা সত্য নয়। বিয়েতে অনেকে উপস্থিত ছিলেন, জাস্ট কাবিন হয়েছে, মূল অনুষ্ঠান পরে হবে। আমি তো দেখতে গিয়ে বিয়ে করে ফেলেছি। চলতি বছরের সেপ্টেম্বরে তৌহিদের বিরুদ্ধে মামলা দায়ের হয়। এরপর থেকে এক প্রকার লোকচক্ষুর আড়ালে চলে যান তিনি। গত 2 মাসে কোনো সাড়া শব্দ মেলেনি তার। এসবের মধ্যেই প্রকাশ্যে আসে তার বিয়ের খবর। বেড়ে গেছে শুধু দূরত্ব, আর সব আছে আগের মতোই। গণমাধ্যমকে এই ইউটিউবারের ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, তৌহিদের নামে মামলা রয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর বিতর্কিত বেশ কিছু ইস্যুকে কেন্দ্র করে বিয়ের বিষয়টি গোপন রাখতে চেয়েছিলেন এই কন্টেন্ট ক্রিয়েটর। শিবলি আহমেদ, কালবেলা।